ও এ, ও ই, ও আই, ও ও, ও ইউ, ও ডাব্লিউ। এগুলোর উচ্চারণ কী হবে আপনি কি জানেন? এ ভাওয়ালগুলোর উচ্চারণ কী হয়, এটির উচ্চারণ কীরকম হবে, এগুলো কি আপনি জানেন? আমি 100% শিওর আপনারা এগুলো জানেন না। তো আজকের ক্লাসটি থেকে আপনারা এগুলো জেনে নেবেন, এগুলোর উচ্চারণ কয় রকম এবং কী কী। চলুন জেনে নিই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ইংলিশ ওয়ার্ড ডাবল ভাওয়ালের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটি হচ্ছে ডাবল ভাওয়ালের পার্ট 4। আজকের ক্লাসে রয়েছে ও এর সাথে যে বাকি 5টি ভাওয়াল রয়েছে সেগুলো যদি আমরা বসাই তাহলে সেগুলোর উচ্চারণ কী হবে। তো ডাবল ভাওয়ালের উচ্চারণ অবশ্যই আমাদের জানতে হবে, নাহলে আমরা রিডিং পড়তে পারবো না ইংরেজি। বিভিন্ন ইংরেজি ওয়ার্ড ভুল উচ্চারণ করে থাকি। তো ডাবল ভাওয়ালের ক্লাসগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট, তো সেগুলো অবশ্যই দেখবেন। পার্ট 1, পার্ট 2, পার্ট 3 অবশ্যই দেখে আসেন। ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। তো আসুন, ও এর সাথে এ ভাওয়ালটি থাকে তখন এর দুটি ভাওয়ালের উচ্চারণ কী হবে। রুল 1, ও এ একসাথে থাকলে ও এ এর উচ্চারণ উ হয়। তো ও এবং এ ভাওয়ালটি, দুটি ভাওয়াল একসাথে থাকলে এই দুটি উচ্চারণ কী হবে? উ হবে। এক্সাম্পল দেই, মুন। তো এখানে দেখুন, মুন বলার সময় ও এবং এর উচ্চারণ উ হচ্ছে মুন। মুন অর্থ বিলাপ করা। তো ও এর সাথে এ লেটারটি থাকলে এ দুটি ভাওয়ালের উচ্চারণ একটি হয়ে থাকে উ। তো এবার আমরা দেখব ও এর সাথে ই ভাওয়ালটি থাকলে এই দুটি ভাওয়ালের উচ্চারণ কী হবে। তো যদি ও এর সাথে ই ভাওয়ালটি থাকে তাহলে ও এবং ই এর উচ্চারণ উ হয়। যেমন টু। তো এখানে দেখুন, টু বলার সময় ও এবং ই এর উচ্চারণ উ হচ্ছে টু অর্থ পায়ের আঙ্গুল। ও এর সাথে যখন ই লেটারটি থাকে তখন এই দুটির উচ্চারণ আরেকটি হয়ে থাকে, সেটি হচ্ছে উ এ। এই শব্দটি হয়ে থাকে, এই উচ্চারণটি হবে। তো নিয়মটি হচ্ছে, ও এবং ই একসাথে থাকলে ওর উচ্চারণ উ এবং ই এর উচ্চারণ এ হবে। এক্সাম্পল, পু এম। তো এখানে দেখুন, পু এম বলার সময় ও এর উচ্চারণ উ হচ্ছে এবং ই এর উচ্চারণ এ হচ্ছে। পু এম অর্থ কবিতা। এবার চলুন জেনে নিই, ও আই এ দুটি ভাওয়াল একসাথে থাকলে এ দুটি ভাওয়ালের উচ্চারণ কয় রকম এবং কী কী হয়ে থাকে। তো এই দুটি ভাওয়ালের উচ্চারণ দুই রকম হয়ে থাকে, এক ওয়ে, দুই ওয়া। তো এই দুটি থেকে কখন কোনটা বসবে কীভাবে বুঝবেন, চলুন নিয়মটি জেনে নিই। নিয়ম 4 হচ্ছে, ও আই একসাথে থাকলে ও এর উচ্চারণ ওয়ে হয়। ও আ একসাথে থাকলে ও এর উচ্চারণ ওয়ে হবে। যেমন আমরা বলতে পারি, এক্সাম্পল, ওয়েল। অয়েল বলার সময় দেখুন, ও আয়ের উচ্চারণ ওয়ে হচ্ছে। দেখুন, ওয়েল বলার সময় ও আয়ের উচ্চারণ ওয়ে হচ্ছে। বাংলাটা বললে বুঝতে পারবেন ভালোভাবে। ওয়েল অর্থ তেল। তো এবার আমরা জেনে নেই ও আই দুটির উচ্চারণ কখন ওয়া হয়। ওয়া হয়। তো নিয়ম 5 হচ্ছে, ও আই এই দুটি একসাথে থাকলে ওয়া হয়, কিন্তু ও আয়ের পর আর লেটারটি থাকলে ও আয়ের উচ্চারণ ওয়া হয় তখন। নিয়মটি হচ্ছে, ও আয়ের পর আর লেটারটি থাকলে ও আয়ের উচ্চারণ ওয়া হয়। তো এক্সাম্পল দিয়ে বিষয়টিকে ক্লিয়ার করে ফেলি। যেমন মুয়ার। তো এখানে দেখুন, মুয়ার বলার সময় ও আই এটির উচ্চারণ কিন্তু উয়া হচ্ছে। বাংলাটা ফলো করলে বুঝতে পারবেন অবশ্যই। মুয়ার কেন হচ্ছে, উয়া কেন হচ্ছে, কারণ দেখুন এটির পর আর লেটারটি রয়েছে। তো আমরা জানি আর লেটারটি থাকলে ও আই এর উচ্চারণ উয়া হয়, আর যদি আর লেটারটি না থাকে তাহলে ও আই এর উচ্চারণ সবসময় ওয়ে হবে। আশা করি বুঝতে পেরেছেন ও আই এই দুটি উচ্চারণ কখন ওয়ে হয় এবং কখন ওয়া হয়। এবার আমরা জেনে নেব ডাবল ও থাকলে তখন এই ডাবল ওর উচ্চারণ কী হয়। তো যখনই ডাবল ও আপনারা দেখতে পারবেন, এই দুটি ভাওয়াল দেখতে পারলে তখন বুঝতে পারবেন যে সেখানে ও ডাবল ও এর উচ্চারণ সেখানে রস্য উ হচ্ছে। তো নিয়মটি হচ্ছে, ডাবল ও একসাথে থাকলে ডাবল ওর উচ্চারণ রস্য উ হবে। সিম্পল। তো এক্সাম্পল দেই, মুন। তো এখানে দেখুন, এম ডাবল ও এন, মুন। তো মুন বলার সময় ডাবল ওর উচ্চারণ কিন্তু রস্য উ হচ্ছে। মুন অর্থ হচ্ছে চন্দ্র। তো আপনারা খেয়াল রাখবেন যে ডাবল ও একসাথে থাকলে সেখানে ডাবল ও উচ্চারণ রস্য উ হবে। এবার আমরা জেনে নেই ও এর সাথে ইউ
ভাওয়ালটি থাকলে এই দুটি ভাওয়ালের উচ্চারণ তখন কি হয়, কয় রকম হবে? আগে প্রথমে জানি দু রকম হবে। কি? আউ এবং আউয়া, এ দুটি সাউন্ড উৎপন্ন করবে। তো কখন কোনটি হবে? প্রথম নিয়মটি হচ্ছে ও এবং ইউ এ দুটি একসাথে থাকলে এ দুটির উচ্চারণ ও এবং ইউর উচ্চারণ আউ হবে। তো এটি বেশিরভাগ সময় ও এবং ইউর উচ্চারণ আউ হয়ে থাকে। তো এক্সাম্পল আউট। তো এখানে দেখুন বাংলাটা খেয়াল করুন, প্রথমে বাংলাটা লিখিয়ে দিয়েছি আউ। তো এখানে দেখুন আউট বলার সময় ও এবং ইউর উচ্চারণ আউ হচ্ছে, আউট হতো বাহিরে। এবার আমরা জেনে নেব কখন ও এবং ইউর উচ্চারণ আউয়া হয়। যখনই আপনারা দেখবেন ও ইউর পর আল্লাডেটি থাকে তখন ও ইউর উচ্চারণ আউয়া হবে। তো ও ইউর পর আল্লাডেটি দেখলেই আপনারা সেখানে বুঝে যাবেন ও ইউর উচ্চারণ এখানে আউয়া হচ্ছে। এক্সাম্পল আওয়ার। তো এখানে দেখুন আওয়ার বলার সময় ও ইউ এ দুটির পর আল্লাডেটি রয়েছে, তাই ও ইউ এই দুটির উচ্চারণ, এই দুটি ভাওয়ালের উচ্চারণ এখানে আউয়া হচ্ছে। দেখুন আওয়ার বলার সময় আউয়া উচ্চারণ হচ্ছে। বাংলাটা খেয়াল করুন, অবশ্যই বুঝে যাবেন আউয়ার অর্থ হচ্ছে আমাদের। তো আশা করি বুঝতে পেরেছেন ও ইউর উচ্চারণ কখন কোনটা হবে। তো ও ইউর পর যদি আল্লাডেটি থাকে তাহলে ওর উচ্চারণ আউয়া হবে, আর যদি না থাকে তাহলে আউ হবে। খুব সিম্পল। তো এবার আমরা জেনে নেব ও এর পর ডাব্লু ভাওয়ালটি থাকলে এটির উচ্চারণ কি হয়। ডাব্লু হচ্ছে সিমি ভাওয়াল, কনসোনেন্ট হিসেবে কাজ করে, ভাওয়াল হিসেবে কাজ করে। তো এই দুটি যখন একসাথে দেখবেন তাহলে এটির উচ্চারণ কি করবেন? এটির উচ্চারণ তখন আউ করবেন। কি করবেন? আউ। তো ও ডাব্লু একসাথে থাকলে এই দুটি ভাওয়ালের উচ্চারণ আউ হয়। এক্সাম্পল পাওয়ার। তো এখানে দেখুন পাওয়ার বলার সময় ও ইউ ও ডাব্লুর উচ্চারণ এখানে আউ হচ্ছে, পাওয়ার। পাওয়ার অর্থ হচ্ছে বল। তো এই ছিল ও এ উ ও ই উ ও ই উ এবং এ ও আই ও এ ওয়া ডাবল ও উ রস্য উ ও ইউ আউ আওয়া ও ডাব্লু আউ। তো এই ছিল আজকের মূল বিষয়টা। এই ডাবল ভাওয়ালগুলোর উচ্চারণগুলো, এই ডাবল ভাওয়ালের উচ্চারণগুলো অবশ্যই মনে রাখবেন, তবে আপনারা ইংরেজিতে এই ভাওয়ালগুলো যদি দেখতে পান তাহলে সহজে উচ্চারণ করতে পারবেন। তো ক্লাসটা আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন, এবং একটি লাইক এবং একটি কমেন্ট করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। তো আজকের ক্লাসটা ছিল এই পর্যন্তই। সাক্ষাৎ হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।